আমাদের এইচপি ব্র্যান্ডের একটি মেকানিক্যাল গেমিং কিবোর্ড, যেটার মডেল হবে হলো GK100F। মূলত এটার কিবোর্ডটা হলো আমাদের এটা হলো কিবোর্ডটার লুক। এটা হলো ফুল সাইজের মেকানিক্যাল কিবোর্ড। এটা হলো ব্লু সুইচের ট্যাকটাইল সাউন্ড থাকবে, টিক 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 যেটা সাউন্ড থাকে, ট্যাকটাইল সাউন্ড। আর এখান থেকে হলো আপনারা এফেক্টগুলো চেঞ্জ করতে পারবেন। অনেকগুলো এফেক্ট আছে এখানে, অনেকগুলো লাইটিং এফেক্টস আছে, অনেকগুলো এফেক্টস আপনারা চেঞ্জ করতে পারবেন এখান থেকে। অনেকগুলো এফেক্টস, প্রায় 21টার মতো ইফেক্টস আছে এখানে। এটা নিজেদের মতো করে চেঞ্জ করতে পারবেন, সমস্যা না। আর আমাদের এটা শিপমেন্টে মোটামুটি ভালো একটা কোয়ান্টিটি আসছে। আপনাদের রিকোয়ারমেন্ট ছিল, আমরা ভালো একটা রেসপন্স পেয়েছি আগে, এই কারণে